সো বন্ধুরা, কলকাতার বুকে এইরকম একটা জায়গা। এই বর্ষাতে মন খারাপ করে বসে আছো, যেতে পারছো না দূরের কোনো জঙ্গলে, সুন্দরবন কিংবা দার্জিলিং এর পাইন বন, তাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কলকাতার খুব সামনে একটা গভীর জঙ্গলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আচার্য জগদীশচন্দ্র বোস উদ্ভিদ উদ্যান, যা আমরা সকলেই বি গার্ডেন নামে চিনি, যেটা অবস্থিত হাওড়ার শিবপুরে আর কলকাতার খুবই কাছে। অমৃতা দেব ব্লগে বি গার্ডেনের একটা ডেডিকেটেড ফুল ভিডিও দেওয়া রয়েছে। যদি তোমরা এখনো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখছি। আজকে আমি চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনের নতুন সংযোজন নেচার ট্রেল, যেটা তোমরা এখনই দেখতে পাবে। এই হচ্ছে নেচার ট্রেলের গেট, আর এখানে কিভাবে তোমরা আসবে সেটা লোকেশন সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মধ্যে দিয়ে রাখবো। আর এই হচ্ছে এন্ট্রি গেট, ভেতরে কি আছে না আছে সবটাই জানাবো। তবে যেহেতু এটা আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের মধ্যে, এখানে বিশেষ কোনো বন্য জন্তু নেই। তবে একটা জিনিস, সাপ, বিষাক্ত সাপ থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন আপনারা। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি, আর আমরা এন্ট্রি নিই। তার আগে কিছু বিশেষ ব্যক্তিদের সাথে আলাপ করিয়ে দিই। হাই, আমি প্রীতা। হাই, আমি অঙ্কিতা। হাই, আমি রুমা। আর আমাকে তো সবাই চেনো, আমি অমৃতা। আর আমাদের আজকে ট্যুর গাইড। সত্যি কি তোমরা চেনো? হ্যাঁ, আমাদের ট্যুর গাইড আজকে আমাদের চারটে মেয়েকে ও সবকিছু জঙ্গলটা একদম সুন্দরভাবে দেখাবে। আর আমরা যেখানে আছি পুরো ফাঁকা, লোক কিন্তু প্রায় নেই বললেই চলে। তবে মাঝে মধ্যে বস, এই যে এখান দিয়ে কিন্তু লোক বের হচ্ছে মাঝে মাঝে। ঠান্ডা পুরো একটু এসি। সাবধানে চলো, ভেতরে যাই, দেখি কি আছে ভেতরে। ও ভাই সাব, তোমাদের ওপরটা একটু দেখাই। মাই গড, কি হেভেলে! জাস্ট বুঝতে পারছো কিরকম ভাবে এই জায়গাটা তৈরি করা হয়েছে। সূর্যের আলো পর্যন্ত ঠিক করে ঢুকছে না। আর একদম ঢুকেই কিন্তু আমরা দুটো রাস্তা দেখতে পাচ্ছি, এদিকে একটা আর ডান দিকে একটা। তো আমরা ডিসাইড করব কোন দিকে যাব। তার আগে দেখে নিই এখানে কি আছে। পঞ্চবটি পথ। আচ্ছা, তোমরাই ডিসাইড করো কোন দিকে তোমরা যাবে। ভীষণ অন্ধকার। ওকে, লেটস গো। এদিকে মানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা গাছের নাম কিন্তু দেওয়া রয়েছে স্ক্রিনে। আর এই দেখ, ঠিক এখানে আর একটুখানি এগিয়েই কিন্তু আমরা আরো একটা রাস্তা দেখতে পাচ্ছি, দণ্ডকারণ্য পথ। বর্ষাকালে আমরা কিন্তু এই রাস্তাও ধরবো না। আর আমাদের সঙ্গীরা কিন্তু আগে আগে চলে যাচ্ছে। হেভি হেভি। বাঁ হাতেই সামনে রয়েছে মধুবন পথ। কি হয়েছে? ভূত ভয় লাগে। এই আমাদের কিন্তু এবার মনে হচ্ছে এটা ভুলভুলাইয়া। হ্যাঁ, ঠিকই বলেছে, চারিদিকে কারণ রাস্তা। চারিদিকে যেভাবে রাস্তা আছে আমরা কিন্তু এক্ষুনি হারাতে চলেছি। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু নিচেটা অবশ্যই দেখে চলবে। এখানে বন্যপ্রাণী নেই ঠিকই, কিন্তু সাপের আনাগোনা কিন্তু এখানে লেগেই রয়েছে। সরীসৃপ আছে। চিরকুটে যাবে? না, চিত্তকুটেটা না, কাম্য নামগুলো দিয়েও হচ্ছে। এই দিতেছ একদম ফেলেছ। আমি কিন্তু রীতিমতো কনফিউজড, পুরো ভুলভুলাইয়া হয়ে গেছে। মানে এতক্ষণ যে আসলাম, কটা রাস্তা ক্রস করলাম আমি নিজেও জানি না। সামনে চিত্রকূট পথ, আবার সামনে বন পথ। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তারপরে ভয়টা না পেয়ে তুই আমাদের মেম্বারস অলরেডি কিন্তু এই রাস্তা ধরে নিয়েছে। হ্যাঁ, মানে দারুণ। এই জঙ্গলটা কিন্তু অ্যামাজন নয়। অ্যামাজনে মনে হচ্ছে, অ্যামাজন থেকে কম কিছু নয় এটা, সিরিয়াসলি। মানে যারা জঙ্গল পছন্দ করে তাদের জন্য তো অসাধারণ একটা জায়গা, তাও আবার 30 টাকায়। পাইন বনগুলো এরকমই হয়। কলকাতার বুকে এইরকম একটা জায়গা, তোমরা বুঝতে পারছো কিরকম একটা অ্যাডভেঞ্চার হতে চলেছে। কিছুদিন আগেই আমরা কৌশিকদার সাথে গেছিলাম 6 ইঞ্চি স্ক্রিনে মেঘালয়, আর আজকে আমার 6 ইঞ্চি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করছি কলকাতার বুকে, মানে কলকাতার একদমই কাছে। এই হচ্ছে হাওড়ার বোটানিক্যাল গার্ডেন, আর এই হচ্ছে নেচার ট্রেল। আলাদাই ভাইব, অ্যাডভেঞ্চারের জন্য কোনো কথা হবে না বস। কি মনে হচ্ছে না এক্ষুনি আসবে? তাহলে চলে আসো আর দেরি না করে। আর এখানে এন্ট্রির জন্য টিকিট মাত্র 30 টাকা, অনলি 30 রুপিস। রাস্তা কিন্তু খুব শোচনীয় অবস্থা। রাস্তা কি শেষ হয়ে গেল নাকি? না, যাওয়া যাবে। রাস্তা কোথাও কোথাও একটু খারাপ রয়েছে। জঙ্গলটা কিন্তু প্রচুর ডিপ, যেখানে সূর্যের আলোটাও ঠিক করে পৌঁছাচ্ছে না।
প্রত্যেকটা রাস্তার সাথে টিম মেম্বার্স একটু মাঝে মধ্যে আমাদেরকে সিগন্যাল দাও। ঠিক ঠিক বলছি যে এই দেখ বাঁশের সাঁকোটা। ওর উপর টগাস করে উঠে পড়িস না, জানো যে ভেঙে পড়ে গেলে নিয়ে যাবে। বাহ, হ্যাঁ। সো বন্ধুরা, আমরা ভেবেছিলাম এখানটায় উঠবো, বাট এখানটার অবস্থা তোমাদের একটু দেখিয়ে নিই। একদম শোচনীয় অবস্থা, মানে এইখানে যদি একবার যাওয়া হয়, এই যে এই বাচ্চা মেয়েটা কিন্তু ধপাস করে পড়ে যাবে। তাই আমরা ভাবলাম এখানে আর এন্ট্রি নেব না, আর অলরেডি এখানটা ক্লোজ করে দেওয়া হয়েছে। আমরা সামনে এগিয়ে যাব। বন্যরা বনে সুন্দর, আর আমরা কোথায় সুন্দর? আমরা সব্রত, আমরা পিছনেই সুন্দর। ভালো বলেছে, কিন্তু সত্যি সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এখান থেকে আবার দুটো রাস্তা ডিভাইড হচ্ছে, এদিকে যাব কি সোজা যাব? এখানে কিন্তু কোনো রাস্তার নাম নেই। স্টেডি চল, হয়তো দেখবি এখানটাতে ভালো কিছু আছে। লেটস বিগিন। সত্যি, আর কি সুন্দর, মানে গরমটা একদম লাগছেই না। ওয়াও, আমরা জঙ্গলে একদম গঙ্গার কাছাকাছি লোকেশনে চলে এসেছি, যার জন্য হাওয়াটা কিন্তু সেই দিচ্ছে। পেয়ে যাচ্ছে সব ভালো, কিন্তু জঙ্গলে প্রচন্ড মশা, হেভি মশা কামড়াচ্ছে, কিন্তু বহুত ঠান্ডা। জঙ্গলটা কাদের জন্য? মশাদের জন্য না? হ্যাঁ, কিন্তু খুব আমার ম্যালেরিয়া হয়ে যাবে এত মশা। বন্ধুরা, আজকের এই যে লোকেশনটা এসেছি, আমরা তো বি গার্ডেনে সব সময় আসি, প্রায় আসি, ম্যাক্সিমাম টাইম আসি, বাট এই লোকেশনটা কিন্তু আমরা জানতাম না যে নতুন উদ্বোধন হচ্ছে। আর এই জায়গার সন্ধান দিয়েছে আমাদেরকে এই যে মিস পৃথা। গভীর জঙ্গলে হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেছি দারুণ সুন্দর একটা সাঁকো। ওয়াও, ভীষণ সুন্দর, আবার তার মধ্যে জলাশয় আছে, চারদিকটা সবুজ, আর তার মধ্যে আমরা হাঁটছি বীজের সামনের দিকে একটু এগিয়ে যাই। সত্যি বীজটা খুব সুন্দর। ও বসবো, চল। মেঘালয়ের মেঘ তো এখানে নেই, কিন্তু আছে একদম কাদা। দেখুন দেখুন দেখুন, সবাইকে কিন্তু তাড়িয়ে দিলাম। এদিকে একটা পালিয়ে গেল, আর দেখুন এই যে এরা বসেছিল, এদেরকেও আমরা তাড়িয়ে দিলাম। মানে আমরা এই যে সামান্য কয়েকজন এসে আমাদের লম্ব মানে কি এটা ভেঙে দেবো সেটা কিন্তু নয়। আমরা নেচারকে কোনো রকমের কোনো ক্ষতি করি না, আমরা সুন্দরভাবে এসেছি এবং নিজেরাই বেরিয়ে গেছি। কি তাদের প্রবলেম ছিল, আমাদেরকে প্লেস দিয়ে দিয়েছে। মশাগুলো গায়ের মধ্যে জঙ্গল মানেই মন সবুজ ঘেরা গাছপালা, বয়ে চলা বাতাসের খসখস পাতার শব্দ, সবুজ পাতার ফাঁকে সূর্যের লুকোচুরি, নানা পাখির কিচিরমিচিরের শব্দ, পথ চলার পথে হঠাৎ নদী কিংবা জলাশয়, তার মধ্যে আছে সুন্দর সাঁকর, তার মধ্যে আছে জঙ্গলে বন্যপ্রাণীদের ভয়ের কারণে মিশে থাকা ভয় এবং রোমাঞ্চকর অনুভূতি। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার আমরা এখানে একটু কি করবো, লাঞ্চ। তাও আবার কাঠ, মানে জঙ্গলের ভেতরে এখন কাঠের বাড়ি না, এই প্রথমবার। না, কচু পাতা আছে, কচু পাতাই খাবো আমরা। ছেলে প্রচুর কাজকর্ম করছে, আমাদের খুব সুন্দর সুন্দর চেয়ার দেয়া হয়েছে। সব থেকে একটা দারুণ বিষয় হলো আমরা 5 জন আসবো, এটা কি জানতো? আমাদেরকে 5টা সিটি দিয়েছে। একেবারে কিসে ভাবি, কিছু করার নেই। না ভালো লাগছে। হোক না নিজেদের মধ্যে। আজকের মেনু কি আছে? এই তো দেখ না কি কি দেয়া হচ্ছে, দেখো সবাই পাতে পড়ছে। প্রথমে লুচি, এটা গোল অঙ্কিতা। কি হলো রে? মশা কামড়াচ্ছে, অ্যাকচুয়ালি মশা প্রচন্ড, তাই জন্য।
এটা কি? এটা আমি খাবো না। এটা কি? আমি জানি পুঁই শাক নো, চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা বেঁচে এই লুচিটা সরাবো না। এইটা হচ্ছে বাঙালিদের আরেকটা ব্যাপার, যে চিংড়ি মাছটা বেছে বেছে খাবো, বাকিগুলো খাবো না। উফ, এই জঙ্গলের মধ্যে এত সুন্দর লাঞ্চ, মানে বিশাল ভালো ব্যাপার। সবাই বাড়ি থেকে রান্না করে নিয়ে আসবে, এখানে কিন্তু খাবার পাওয়া যায় না। না না, এখানে খাবার পাওয়া যায় আর আমরাও পেয়ে গেছি এই যে। তবে হ্যাঁ, এটা এনশিওর করে আসতে হবে যে আমাদের রাঁধুনিগুলো আসছে কিনা। এখনো অনেকে আছে। অনেকে আছে, আসবে তো, সবাইকে তাদেরকে ভিড়িয়ে দেবো। দেওয়া হবে, ডেকে ডেকে দেবো, ভালো লাগবে। সবাই সবাই বল আমাকে দিয়ে আর খাটাবি অনেক ভালোবাসি। না রে বলো। আর আর খাটাবি আর ওয়েট করাবি, ঠিক তো? সো বন্ধুরা, আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি, আর লাঞ্চ কমপ্লিট করে নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম এই জঙ্গল সাফারিতে। তাহলে চলো আমাদের সাথে জঙ্গল সাফারিটা এনজয় করতে থাকো। যত ভেতরের দিকে ঢুকছি তত যেন মানে জঙ্গলটা আরো ঘন হচ্ছে, মানে এত ঘন হচ্ছে বলার মতো না। আর মাঝে মাঝে সত্যিই ভয় লাগছে, মানে যারা একা উদ্ভিদ প্রেমী তাদের জন্য বলবো বেস্ট বেস্ট জায়গা। মানে যাদের একদম হাতে সময় নেই কিন্তু জঙ্গলে ঘুরতে খুব পছন্দ করো, তাদের জন্য এই জায়গাটা বেস্ট। ভীষণ গা ছমছম করছে আর মাঝে মাঝে সত্যি ভয় লাগছে, সত্যি ভয় লাগছে। মানে জঙ্গলের মধ্যে একটা অন্যরকমই একটা। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই জঙ্গলের কি অবস্থা। মানে যতই আমরা সামনে এগিয়ে যাচ্ছি ততই জঙ্গল আরো ডিপ হচ্ছে, আর লাইট কিন্তু একদম মিনিমাম হচ্ছে আস্তে আস্তে। শেষ আর হচ্ছে না। হ্যাঁ, হিসেব মতো তো তাই। আমরা অলরেডি যেন মনে হচ্ছে আমরা ভুলভুলাইয়ায় চলে এসেছি। মানে প্রতিটা রাস্তা একটার সাথে একটা যেমন আলাদাও হচ্ছে, আবার কিন্তু একটার সাথে একটা জুড়েও যাচ্ছে। মনে হচ্ছে না এই রাস্তাটা এসেছি, আবার মনে হচ্ছে আসেনি। কিন্তু এদিকে আমরা দুটো পথ এই তো আমরা এই দিক দিয়ে গেছিলাম, এই দেখ আমরা এইটা দিয়ে গেছিলাম, এই দিক দিয়ে যা বেরোবো, এই দিক দিয়ে বেরোবো, এই দিক দিয়ে। সো বন্ধুরা, আমরা এন্ট্রির সময় এই যে চিত্রকূট পথটা দেখেই গেছিলাম, আর আমরা গেছিলাম এই রাস্তাটা দিয়ে গেছিলাম, বাট আমরা রিটার্ন আসলাম এইটা দিয়ে। আমরা অলরেডি কিন্তু এক্সিটের দিকেই যাচ্ছি। এইটা না, তাহলে ওইটা, তাই তো? তো আমরা এখন কোনটা ধরবো? আমরা এই রাস্তাটা দিয়ে গেছিলাম কি? না দিয়ে গেলাম ওই যে পাইয়ে না না গেছিলাম, আমরা এইটা দিয়ে যাবো। দিকতেই ঢুকিনি তখন। সব মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না জঙ্গলের পথে। আমরা কি পথ হারিয়ে ফেললাম? তোমরাও যদি পথ হারাতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে। তাহলে চলো হ্যাঁ, আমরা ওই পথ দিকে হারিয়ে চলে গেলাম তো, এইটা একদম তো ঢুকিনি। শুরুর দিকে, মানে যখন ভিডিওটা শুরু করেছিলাম এই যে একটা লোকেশন হয়তো। লেখা ছিল, তোমরা দেখতে পাচ্ছ দণ্ডকারণ্য হ্যাঁ, পথ। সব মানে কোনো আমার কিছুই এক্সাক্ট মানে মনে সবই পড়ছে এক না লাগছে। আমরা এই রাস্তাটা ধরেছিলাম কিনা। সম্ভবত আমরা সোজা গেছিলাম, হ্যাঁ সোজাই গেছিলাম। আর আমরা এখন যাচ্ছি সামনে, তোমাদের সেই সামনের ভিউটা একটু দেখাবো, চলো। এই
ওপর দিকটা দে, কি সুন্দর, এটা রাউন্ড করে ঘুরে হেভি লাগছে। actually আসার ব্যাপারটা হচ্ছে সবাই নেচারের মজা নিচ্ছে। ওটাই, সাইলেন্ট হ্যাঁ এখানে এলে শব্দগুলো বেরোবে না। ওটাই এখানে আসলে এই যে বন্ধুরা তোমরা দেখো, এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আবার একটা এখান দিয়ে রাস্তা চলে গেছে। মানে প্রত্যেকটা কোথা দিয়ে- রাস্তার সাথে মিশে কোথা দিয়ে গেছে। কি যে রাস্তা যাচ্ছে, মানে কনফিউশনে আছি। আরে আবার তো আমরা সেই জায়গাতেই চলে আসলাম। আমরা কিন্তু এখন একই জায়গায় ঘুরপাক খাচ্ছি, অলমোস্ট পথ হারিয়ে গেছি। একবার দেখো রাস্তার অবস্থা। পিমড়ের মশা, ও ওফ, আরে ইয়ার, তো পিঁপড়ে। পিমড়ে আর মশার প্রচন্ড সমস্যা এখানে। অমৃতা মণ্ডল, হ্যাঁ এতক্ষণ তো জঙ্গলে ঘুরলাম, ইয়েস, যেটা আমাদের বলা হয়েছিল যেখানে সাপের ভয় আছে, না একদমই না। তো না অবশ্যই থাকতে পারে একটা হ্যাঁ, গভীর কিন্তু জঙ্গলে, আমরা দেখতে সেইভাবে পাইনি। থাকতেই পারে, কিন্তু আমাদেরকে যে জন্তু বা প্রাণীগুলো অ্যাটাক করেছে সেগুলো খুবই খতরনাক আর হেভি ডেঞ্জারাস। যেমন আমাকে অ্যাটাক করেছে আজকে মশা আর পিঁপড়ে। সত্যি এই তোমাদেরকে কি অ্যাটাক করেছে? খেয়েছে মশার কামড়ে পুরো ফুলিয়ে দিয়েছে। জঙ্গলের অবস্থা সত্যি মানে এত মশার পিঁপড়ে, মানে কি আর বলবো, মানে প্রচন্ড মশা, মানে ম্যালেরিয়া হবেই। প্রত্যেকটা পথ কিন্তু প্রত্যেকটা পথের সাথে যুক্ত হয়েছে এখানে। আমরা এটা দিয়েই এইমাত্র জাস্ট এটা দিয়ে বেরিয়েছিলাম, আমরা আবারও এটা দিয়েই বেরোচ্ছি। মানে বুঝতে পারছো ভুলভুলাইয়াটা কিরকম অবস্থায় রয়েছে, আর গাছের ফাঁকে রয়েছে এইরকম সূর্যের আলো। আমরা এখন জঙ্গল থেকে এক্সিটের পথে এবার বেরোবো এখান থেকে। আর পুরো জঙ্গলটা ঘুরতে তো আমাদের ভীষণ ভালো লেগেছে, একটা অন্য রকম অ্যাডভেঞ্চার হলো, তাও আবার কলকাতাতে। মানে সত্যি অসাধারণ। যারা পাহাড়ে যেতে পারছো না, যাদের খুব মন খারাপ, এরকম জঙ্গল পছন্দ করো, তাদের জন্য বলবো এই বর্ষাকালে বি গার্ডেনে এক নম্বর। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আর যেমন এন্ট্রি গেট এই একটাই রয়েছে, এক্সিট गेट কিন্তু একটাই। आपका लोकेशन शिवपुर से है। লোকাল ये जगह आपको कैसा लगता है? बहुत अच्छा लगता है। बहुत अच्छा लगता है। Quality हमारे time spend करने के हमारे लिए। व्यूअर्स के लिए कुछ बताइए थोड़ा। भैया बहुत अच्छा ब्लॉग बनाते हैं, भैया का ब्लॉग देखा करो, सब्सक्राइब करो, लाइक करो। এখানে সবাই ভীষণভাবে ক্লান্ত হয়ে গেছে। আমি একটু ভীষণ পরিমাণে ছোট্ট রিভিউ নেব, কেমন লাগলো জঙ্গল। খুবই ভালো লেগেছে, একদম একটা নতুন রকমের অভিজ্ঞতা। ভালো, একবার ফার্স্ট টাইম আসলে খুবই ভালো লাগবে এক্সপেরিয়েন্সটা। এখানে কম বলতে জলের সমস্যাটা প্রচন্ড, যেই আসবে মনে করে জলের বোতল সাথে রাখতেই হবে, ক্যারি করা উচিত। আর তাছাড়া সেরকম কিছু অসুবিধা নেই। মশার অসুবিধা প্রচন্ড, কিন্তু জঙ্গলে জঙ্গলে মশা, পিঁপড়ে, ডেঙ্গুটা খুব পরিমাণে হচ্ছে, তো একটু সেফটি নিয়ে আসাটাই উচিত। আর আর আমাদের বিশেষ একজন ব্লগার ব্যক্তি দেখুন রীতিমতো কাঁদছে। জানতে চাইবো কেন তিনি কাঁদছেন। এই দেখুন কাঁদছি কেন না, আপনি কাঁদছি না। কাঁদছেন? ফার্স্ট টাইম দারুণ লেগেছে, কিন্তু এত মশা কামড়ে দিয়েছে, পায়ে পাপড়ে জ্বালা করছে, যেন এরকম ভাবে বসে পড়েছে। আর সামনে সব থেকে সুন্দর একটা জিনিস দেখবেন, দেখুন পদ্ম, মানে পদ্ম ফুলের একটা পুরো জলাশয়, মানে দারুণ লাগছে। পদ্ম পাতাগুলো এতই বড় বড়, আমার কিন্তু ইচ্ছা আছে ওকে বসিয়ে দেওয়ার, আর বসিয়ে জলে সামনে ভাসিয়ে দেবো। দুর্গাপুজো, তাই জন্য পদ্ম ফুলটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে মা আসছে মা আসছে। আর তোমরা চলে এসো বর্ষাকালে কিন্তু। সো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর বি গার্ডেনের বিশেষ কিছু দেখানোর নেই। যদি তোমরা বি গার্ডেনের বাকি জিনিসগুলো দেখতে থাকো, আমি তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রেখেছি, আর আই বাটনেও দেওয়া থাকছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে হলে সেই ভিডিওটা দেখে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও নেচার ট্রেল তোমাদের কেমন লাগলো। ততক্ষণ দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ দেখা হবে নতুন ভিডিওর সাথে।